হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি। বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি, আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণায়, চারিদিকে জীবনের সমুদ্র সফেন। আমার ইতুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের মনলতা সেন। তুমকো দেখা তো ইয়ে খায়াল আয়া, জিন্দেগি ধূপ তুম ঘনা সায়া। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার সাবস্তির কারুকার্য। অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনই দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নেড়ের মতো চোখ তুলে নাটোরে বনলতা সেন। হমনে ক্যা খোয়া হমনে ক্যা পায়া, হমনে ক্যা খোয়া হমনে ক্যা পায়া, জিন্দগি ধূপ তুম ঘনা সায়া। তুমকো দেখা তো সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল, পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন। তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল, সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায়ে জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন।